আমি সহজে কাস্টমার ছাড়ি না, এই জন্য আমার যে বড় ভাই নিচে যারা বসে, আমার তো আরো বড় দুজন আছে আমার সাথে সবসময় আগাড়ি করেন, আমি কখনোই কাস্টমার ছাড়ি না। কাস্টমার যেখানেই যাক আমার দোকান থেকে বের হবে, আমি একটা রেট দিয়ে দিব, উনি ঘুরে এখানে আসতে হবে ইনশাল্লাহ। আমি চাই না যে আমার পার্সেন্টের সীমাবদ্ধ থাকবে 21% বা 23%, 25% সীমা। আমার শোরুমে আসলে আমি আমার তরফ থেকে সর্বোচ্চ অনার করবো, যে যেটা উনি এটা বাইরে পায় নাই, উনি আমার দোকানে সেটা পাবে ইনশাল্লাহ। বেশি করতে হয় ভাই, কারণ আমি ভিডিওতে বলতেছি 19%, শোরুমে আসছি বলতেছে 21%, শোরুমে আসলে আইসা বলতেছে 200 টাকা কম রাখতে হবে, তাহলে না রেখে পারা যায় না। এই জন্য শোরুমে আসবেন, যতটুকু ধারা সম্ভব আমি করে দেবো ইনশাল্লাহ। ঢাকার মধ্যে সবচেয়ে বড় ওয়ালটনের এক্সক্লুসিভ একটি শোরুমে জিএইচপি ইলেকট্রনিক্সে, যেহেতু সামনে রমজান, পবিত্র রমজান এবং ঈদ, দেন 2 থেকে আড়াই মাস পর হচ্ছে কুরবানির ঈদ, সর্বোচ্চ ডিসকাউন্টে আজকের এই ভিডিওটি হবে ওয়ালটনের। আর সম্পূর্ণ ভিডিওতে রয়েছেন আমাদের সাথে নাইম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভালো আছে, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা দুটো ভাবে ডিসকাউন্ট দিই, একটা হচ্ছে 19% ডিসকাউন্ট, ডেলিভারি ফ্রি করতেছি আমরা। কেউ যদি ডেলিভারি ফ্রি না চায়, সে নিজে ডেলিভারি নিয়ে যাবে, তার ক্ষেত্রে 21% ডিসকাউন্ট আছে। এটা হচ্ছে আমার ওয়ালটনের ডিসপ্লে, দ্বিতীয় তলায়, এটা আমার শোরুমের দ্বিতীয় তলায় সম্পূর্ণ ওয়ালটনের ডিসপ্লেটা আমার। সরাসরি আসতে হলে তাকে সায়দাবাদ জনগণ ঢালে ধলপুর রোড বলে, ঠিক ইসলামী হাসপাতালের অপোজিটে নাসির টাওয়ার, এবং এই সম্পূর্ণ টাওয়ারটা নিচতলা থেকে 5 তলা পর্যন্ত সম্পূর্ণ আমাদের নিজস্ব শোরুম। এটা আমাদের নিজস্ব জায়গার মধ্যে, নিচতলা 2 তলা আমাদের ওয়ালটন, 3 তলায় পাবে আমাদের ভিশন, এবং 4 তলা আমাদের সিঙ্গার পাবে আমাদের। এবং এই এরিয়ার মধ্যে যাকে জিজ্ঞেস করবে নাসির টাওয়ারটা কোথায়, সব এক নাম বলে দিবে, নাসির টাওয়ারটা আমাদের চিনিয়ে দেবে ইনশাল্লাহ। এখন আমরা শুরু করবো ওয়ালটনের সব থেকে লেটেস্ট এবং বড় যে ফ্রিজটা, যেটা মডেল হচ্ছে 6A9, 619 লিটার যে ফ্রিজটা, 619 লিটার, দেখতে 4 ডোরের মতো আর কি ফ্রিজটা। এটা কিন্তু আমার বাসায় আছে, ঠিক আছে? আচ্ছা জায়গা, আলহামদুলিল্লাহ। আমি আলহামদুলিল্লাহ এটা ইউজ করতেছি। এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ ডিপ পাবেন, এই পার্টটা, আর এই পার্টটা হবে সম্পূর্ণ নরমাল। এটা এই পার্টটা সম্পূর্ণ নরমাল এবং 100% এ গ্রেড প্রোডাক্ট। আমি এই গ্রেড ভিডিওতে খুব কম বলি, কারণ আমি কাস্টমারদেরকে চাই না যে সারা ভয় একটা প্রোডাক্ট কিনুক। বি গ্রেড প্রোডাক্ট কোনো শোরুমে হয় না, আমার শোরুমে না, কারো শোরুমে বি গ্রেড প্রোডাক্ট হয় না। হেড শোরুমে যাবেন, হেড শোরুমে কোনো কথা আমার এখানে বলা দরকার নেই। বি গ্রেড অবশ্যই দেখে নেবেন, কিভাবে চিনবেন আপনি। 12 বছর কম্প্রেসার গ্যারান্টি থাকবে এই গ্রেডের, পার্টসের গ্যারান্টি থাকবে 4 বছর, ডোর 3 বছর, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, এবং 1 বছরের মধ্যে ফ্রিজ কোনো ধরনের বড় ধরনের সমস্যা হয় 1 ইয়ার পর্যন্ত রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্যকর থাকবে। কিন্তু যদি আপনার ফ্রিজে লাইট সমস্যা হয়েছে, আপনি বলেন রিপ্লেসমেন্ট, তাহলে সম্ভব হবে না। রিপ্লেসের জন্য যে যে আপনার নিয়মাবলী দরকার ওটার মধ্যে থাকলে আপনি রিপ্লেস পেয়ে যাবেন। এখানে সম্পূর্ণ কন্ট্রোল করতে পারবে ব্ল্যাক কালারের মধ্যে, আর এখানে সংযোগের সাথে সাথে এখানে লাইট জ্বলে, 4টা কালার লাইট জ্বলে এখানে। এই যে শেপটা না ভাই, এখানে লাইট জ্বলে, ঠিক আছে? এটা আপনি মোবাইলে কন্ট্রোল করতে পারবেন, ইনভার্টার দেওয়া আছে, আয়নাজার দেওয়া আছে, খাবারের কোনো ধরনের দুর্গন্ধ হবে না। আগে একটা ওয়ালটনের কমপ্লেইন ছিল খাবারের দুর্গন্ধ, রাইট? এটা একটু ওয়ালটনের জাতীয়গত কমপ্লেইন ছিল, এখন আর এগুলো নাই। এখন এটা সলভ করে ফেলছে, একদম সম্পূর্ণ সলভ। যে গ্যাসটা ইউজ করে ঠান্ডাও দ্রুত হয়, প্লাস্টিক কোয়ালিটি খুব ভালো করছে। 1,14,990 টাকা অলরেডি দাম বাড়া শুরু হয়ে গেছে। 1,14,000 কিন্তু ছিল এটা বড় ভাই, এখন 14,990 টাকা বেড়ে গেছে। এটা অলরেডি আমরা ডিসকাউন্ট দিয়ে 97 রাখতেছি। শোরুমে আসলে আমি কম হলো 4 থেকে 5,000 টাকা কমাই দেব ইনশাআল্লাহ। 4 থেকে 5,000 টাকা কমাই দেব ইনশাআল্লাহ। এটা হচ্ছে 5F3 563 লিটার মধ্যে ডিজিটাল ডিসপ্লে। এটাও এই কালারটা নতুন আসছে, এটা 24 এর কালারই বলা যায়, সম্পূর্ণ মিররের মতো। এটা কিন্তু ভিতরে একটা ডিজাইন করা আছে, বেঞ্জিং কালার যেটাকে বলা হয়, আমরা খুব সুন্দর করছে এটা। আচ্ছা ভিতরটা দেখাই দিই। আচ্ছা ভিতরটা দেখাই, সম্পূর্ণ নরমাল। ওয়াও, এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ ডিপ। ওকে মাশাআল্লাহ, এটার কিন্তু হিউজ স্পেস পাবেন। অর্থাৎ যাদের সিঙ্গেল ডোরের বাজেট, একটা ব্র্যান্ডের ফ্রিজের যে দাম সিঙ্গেল ডোরে, আপনি কিন্তু ওয়ালটন ডাবল ডোর পেয়ে যাবেন, ঠিক আছে? ওয়ালটন এখন সবার সাথে তাল মিলিয়ে চলার চেষ্টা করতেছে। প্রোডাক্টের কোনো ধরনের একটা এলাকা চলতে গেলে বা একটা মার্কেটে চলতে গেলে তাকে কিন্তু অন্য সবার সাথে টক্কর দিতে হবে, কিন্তু এটা নিবে না। যারা স্যামসাং ইউজ করে, হিটাচি ইউজ করে, সে কেন ওয়ালটন নিবে? ওয়ালটনের ভিতরে কোনো কোয়ালিফিকেশন থাকলে সে এসে ওয়ালটন নিতে চাবে। এখন কোয়ালিফিকেশন গুলো চলে আসছে, নিবেন, নির্দ্বিধায় ইউজ করো, কোনো ধরনের কমপ্লেইন হবে না ইনশাআল্লাহ। এটা 96,990 টাকা, ডিসকাউন্ট দিয়ে 78,600 টাকা অনলি। এটা আসলে আমাদের অনার আছে ইনশাআল্লাহ, প্রত্যেকটা ফ্রিজ অনার থাকবে ইনশাআল্লাহ। এরপর দেখা হচ্ছে 563 এর মধ্যে নন ডিজিটাল ডিসপ্লে, মডেলটা বলে দিন। হ্যাঁ 5F3 GDL ID মডেল, এটা আচ্ছা ID মডেল, এবং এটাও ইনভার্টার টেকনোলজি। ভিতরটা একটু দেখেন, সম্পূর্ণ ব্ল্যাক এর মধ্যে। এটার ওভারভিউটা একটু দেখাই আগে, আমি একটু ডোরটা দেখাই, একদম ব্ল্যাক, নাইম ব্যাগে দেখা যাচ্ছে, এখানে আমাকেও দেখা যাচ্ছে। ভিতরটা দেখাই দিই, একটু ভিতরে খুলে দিই। হবে 563 লিটারের মধ্যে 5F3 GDL ID মডেল। এই পাশটা নরমাল এবং ওই পাশটা হচ্ছে ডিপ। অনেক ফ্রিজ আছে, আমরা একটু শর্টকাটে দেখাচ্ছি, ঠিক আছে? এটা হচ্ছে 563 লিটারের মধ্যে, বর্তমান বাজার মূল্য হচ্ছে 91,990 টাকা, ডিসকাউন্ট দিয়ে 74,500 টাকা। 74,500 টাকা। এবং যদি কেউ নন ফ্রস্ট যদি সিঙ্গেল ডোরের মধ্যে চায়, ডাবল ডোর না নিয়ে, ওটা আমার কাছে আছে। আসলে ওয়ালটনের যে পুরো মডেল ভাই, আমার দোতলায় 3 তলায় দেব, আমি রাইখা গুলাই দিতে পারতেছি না, এত বড় মডেল ভাই, এত বড় মডেল। কিন্তু নন ফ্রস্ট যারা সিঙ্গেল ডোরের মধ্যে চাচ্ছেন, 4টা মডেল আমার কাছে अवेलेबल। 3H6 4CO 5H5 5A2 4টা মডেল আমার কাছে अवेलेबल আছে।
আসলে অবশ্যই আমি দেখাইতে পারবো ইনশাআল্লাহ। এটা হচ্ছে 3F5 380 লিটারের মধ্যে ডিজিটাল ডিসপ্লে। এটা এই ফ্রিজগুলো খুব এখন ভালো চলতেছে, আপডেট মডেল ফ্রিজগুলো। এটার যে এখানে ডোরের যে শেপটা খুবই প্রিমিয়াম, আর এখান থেকে কিন্তু আপনি টাচের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন, ঠিক না? মডেলটা বলে দিন। 5F3 GDL DD মডেল, GDS DD মডেল। এটা হচ্ছে আপনার ডিপ ফ্রিজ এটা, আর এটা হচ্ছে নরমালটা। যাদের একটু বাজেট কমের মধ্যে বড় ফ্রিজ দরকার, যারা একটা বড় ফ্রিজ শখ করছে, তারা অবশ্যই ফ্রিজটা নিতে পারে। 8 থেকে 10 জনের ফ্যামিলির জন্য এনাফ। আর যে পরিমাণ ডিপ, আপনারা আশা করি আর আলাদাভাবে ডিপ কিনতে হবে না ইনশাআল্লাহ, যে পরিমাণ ডিপ আছে এটার মধ্যে। এমআরপি হচ্ছে 54,290, ডিসকাউন্ট দিয়ে 46,200 টাকা। আমাদের এই ফ্রিজগুলোতে যারা শোরুমে আসবে তাদের জন্য হিউজ পরিমাণ ডিসকাউন্ট আছে না? হিউজ পরিমাণ ডিসকাউন্ট। এটা পারবেন আপনি দিতে, কারণ হচ্ছে আপনি নিজস্ব ডিলার, আপনি কিন্তু ডিলার, ঠিক আছে? আমরা পারবো ইনশাআল্লাহ, প্রত্যেকটা ফ্রিজে আমরা কমাই দেব ইনশাআল্লাহ। এটা হচ্ছে 3F5 GDL, এটা ইনভার্টার বর্ডারলেস মডেল। এটা আচ্ছা, হচ্ছে বর্ডার হয় GDX EX না, হ্যাঁ ঠিক আছে, GDL মডেল। হ্যাঁ ওকে, বর্ডার হলে আপনি দাম কম পাবেন এটাতে। এই হচ্ছে ডিপ। একটু শর্টকাটে দেখাই দিই, কারণ অনেকগুলো মডেল, ভিডিও বড় হলে আপনারাও দেখে শান্তি পাবেন না, যে আমি যেটা চাচ্ছি সেটা আমি খুঁজে পাচ্ছি না, এরকম হলে হবে না। আমি দেখাচ্ছি একটু ছোট করে। এটা আমাদের কালার অ্যাভেলেবল আছে, প্রত্যেকটা ফ্রিজে 3-4টা কালার অ্যাভেলেবল হবে। এটা আমার হচ্ছে 52,090 টাকা, ডিসকাউন্ট দিয়ে 42,200 টাকা। 42,200 টাকা। কত লিটার ফ্রিজ ভাই এটা? 380 লিটার। এটা হচ্ছে 3D8 GDS DD মডেল, টাচ সিস্টেম। এটাও এই কালারটা নতুন আসছে একবার, এটা আগে কালারটা ছিল না। এটা কিন্তু হালকা এই যে আমার দেখা যাচ্ছে, ঠিক আছে, ঝিরিঝিরি কালার। হ্যাঁ ওকে, নতুন আসছে এটা। এই কালারটা খুবই চাহিদা ছিল, আগে বন্ধ ছিল, এখন আমরা নতুন। সম্পূর্ণ ইনভার্টার না ভাই? হ্যাঁ সম্পূর্ণ ইনভার্টার। হচ্ছে ডিপ, আর এই পার্টটা হচ্ছে নরমাল। 3D8 GDS DD মডেল, ডিজিটাল ডিসপ্লে। আপনি 1 লাখ থেকে শুরু করে ফ্রিজ, 15,000 টাকা ফ্রিজ নিলেও আপনি সেম গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন, গ্যারান্টি ওয়ারেন্টি কোনো কম বেশি হবে না। আচ্ছা, আর আমাদের কাছে সর্বনিম্ন 15,000 টাকা ফ্রিজ পাবেন ইনশাআল্লাহ, ওয়ালটন নতুন ফ্রিজ। 52,190 টাকা হচ্ছে এমআরপি, ডিসকাউন্ট দিয়ে 44,400 টাকা। 44,400, ঠিক আছে। তারপর দেখাবো 2024 এর মডেল আর কি, নন ফ্রস্টের মধ্যে মডেল হচ্ছে 2F1 GEHE মডেল। এটা ইনভার্টার টেকনোলজি আছে, ছোটর মধ্যে নন ফ্রস্ট যারা চাচ্ছেন। এটা আমরা যদি একটু ডোরের ডিজাইনটা একটু দেখাই দিই শর্টকাটে। এটা কিন্তু 24 এর, ঠিক আছে, নতুন। এটা কিন্তু আসছে, ঠিক আছে, আপডেট কালেকশন। ভিতরটা দেখাই দিই, ভিতরটা দেখলে ভাই মনে হবে না ওয়ালটন। এই হচ্ছে আপনার নন ফ্রস্টের ডিপ, এই হচ্ছে নরমাল। ওয়াও ভাই, এটা এক্সেপশনাল। একটা মাঝারি সাইজের ফ্রিজে এত সুন্দর মানে ডিজাইন করছে, বিল্ড আপ। আর প্লাস্টিক বিল্ড আপ কিন্তু অনেক হেভি করছে, ঠিক আছে। এই দেখেন, এখানে কিন্তু চিল রুম আছে। ওকে, ভিজুয়াল বক্সটা অনেক প্রিমিয়াম লাগছে, একটু বেশি দেখালাম এটা, যেহেতু নতুন আসছে। বর্তমান বাজার মূল্য হচ্ছে 43,990 টাকা, ডিসকাউন্ট দিয়ে 35,600 টাকা। 35,600 কালার অ্যাভেলেবল আছে। আসলে প্রত্যেকটা ফ্রিজে আমাদের যে ডেলিভারি ফি না নেন 21% ডিসকাউন্ট আছে। 21%। আমরা এখন চলে আসছি আমাদের দোতলায়। আমাদের দোতলা একদম শুরু থেকে শেষ পর্যন্ত হিউজ পরিমাণ কালেকশন আছে। দোতলা ছোট থেকে শুরু করে মাঝারি সাইজ পর্যন্ত এখানে পাবে। এটা হচ্ছে 1B6 132 লিটারের ফ্রিজ, ছোট ফ্যামিলি, ব্যাচেলর বা ফার্মেসির জন্য ফ্রিজটা। কালার অ্যাভেলেবল আছে, 3টা কালার হবে এটার মধ্যে আমাদের। উপরে ডিপ হবে, নিচে নরমাল হবে। ছোট ফ্রিজ, হ্যাঁ ছোট ফ্যামিলিদের জন্য একদম। যারা নিউ আপনার একটা ফ্রিজে শখ করছে, নতুন বিয়ে সংসার, তারা ইনশাআল্লাহ নিজে ইউজ করতে পারবে। এমআরপি হচ্ছে 27,090 টাকা, ডিসকাউন্ট দিয়ে 22,000 টাকা এটা। আর যদি কেউ এই অফারটা না নিয়ে 21% অফার নেয়, সেক্ষেত্রে হবে মাত্র 21,300 টাকা অনলি, মাত্র 21,300 টাকা। 300 টাকা, ঠিক আছে। আর ভিডিওতে যা বলবো, যদি আমি 100 টাকা কমও বলি ওটাই থাকবে, বেশি বলি কমাই নেবেন, কিন্তু কম বললে ওটা ঠিক আছে, ঠিক আছে না? হ্যাঁ, বেশি বললে ওটা আপনি করে নিন, সমস্যা নেই। এটা হচ্ছে 1D4 157 লিটারের মধ্যে 1D4 GDL, কালারটা নতুন আসছে। এটার মধ্যে কালার অ্যাভেলেবল আছে, এটার মধ্যে অ্যাভেলেবল কালার আছে। হ্যাঁ, এটা হচ্ছে 1B6 এর 132, আর এর ডিপ হচ্ছে সেম। সো নরমালটা ছোট বড়, উপরে ডিপ, নিচে নরমাল। এটাও ছোট ফ্যামিলিদের জন্য। আপনি চিন্তা করা যায়, একটা বিজনেস শুধুমাত্র ফ্রিজের উপর বিল্ড আপ হয়েছে, শুধু 5তলা বিল্ডিংটা, তো কোন ধর কতগুলো কালেকশন আছে আপনি চিন্তা করেন জাস্ট। এবার ঘোরানো আর হিউজ পরিমাণ কালেকশন আছে ইনশাআল্লাহ। 29,190, ডিসকাউন্ট দিয়ে 23,700 টাকা। যদি কেউ অফারটা না নেয় তাহলে হবে 23,000 টাকা, 21%। এটা হচ্ছে 1F3 176 লিটার। এটা কিন্তু খুব আমাদের রানিং মডেল এটা আমাদের। আচ্ছা, এটা কিন্তু গ্লাস ফ্রেম, ঠিক আছে, বর্ডারলেস যেটাকে বলে। হ্যাঁ, আচ্ছা, 176 লিটার। কালার তো अवेलेबल আছে, কালার 4টা কালার হবে এটা আমাদের, 50-50 এটা। এর উপর হচ্ছে ডিপ, আর নিচে হচ্ছে নরমাল। 1F3 মডেল এটা। আচ্ছা, মিডিয়াম সাইজের একটা ফ্রিজ সেম থাকবে। হ্যাঁ, এটা এমআরপি হচ্ছে 32,590, ডিসকাউন্ট দিয়ে 26,400 টাকা। 26,400, আর 21% নিলে হয়ে যায় 25,700 টাকা অনলি এটা। ওকে। আর এটা হচ্ছে 1F3 মধ্যে, এই যে ডিজাইনটার জন্যই দামটা বেশি। আচ্ছা, 500 টাকা। এলিগেন্স অফ লাইফ। ওয়াও, এটা কিন্তু ভাই কনসেপ্টটা করছে, ডোরের ডিজাইনটা একদম মনে নতুন করছে, আর কালারটাও নতুন আসে, একদম ব্ল্যাক এর মধ্যে। এটা দেখার মতো প্রোডাক্ট। 30,190 টাকা বাজার মূল্য, 26,900 টাকা, 21%। একটু খুলে দেন আমাদের, একটু দেখি আমরা, দেখাই দিই। এই হচ্ছে নরমাল। আসলে দেশের বাইরে থেকে অনেকে দেখে, তারপরে বিভিন্ন জেলা থেকে দেখে, তাদের একটু দেখার একটু ইচ্ছা থাকে, দেখাই দিলাম। অনেক ফ্রিজ আলোর হতে, মানে আপনারা যারা আমাদের এখানে ব্লগ করেন, আমাদের প্রবাসী কাস্টমারগুলো আমাদের কাছ থেকে খুব স্বাচ্ছন্দ্যভাবে কিনে। যখন বলে স্থায়ী শোরুম, তখন তারা একটু স্বাচ্ছন্দ্য মনে করে। দেখা যায় ফ্রিজ নেওয়ার আগে পুরো টাকা অ্যাডভান্স করে দেয়, পুরো টাকাটাই। মানে ট্রাস্টের লেভেলটা একদম টপ লেভেলে আছে, ঠিক আছে।
আর এটা হচ্ছে একটা ড্রয়ার ফ্রিজ, আমি ড্রয়ার ফ্রিজগুলো রাখি কারণ মফস্বল ড্রয়ার ফ্রিজগুলো চলে। এটা হচ্ছে 10, এটা হচ্ছে ড্রয়ার ফ্রিজের সবচেয়ে ছোট সাইজটা আর কি, এটা 184 লিটার, এটা 10 জিডিএল মডেল, বর্ডারলেস মডেল। এটা ভাই মূলত হচ্ছে গ্রামে কিন্তু ইলেকট্রিসিটির প্রবলেম হয়, ঠিক আছে, তো ড্রয়ার ফ্রিজে ঠান্ডাটা বেশি ধরে রাখে, এবং নন ফ্রোস্ট সিস্টেম ইউজ করা যায়। কারণ হচ্ছে কি আমরা নরমালি যে খাবারগুলো ওই ডিপের মধ্যে রাখি এটা জমে যায়, এটা কিন্তু আপনার ছোট ছোট থাকবে, আপনি চাইলে উঠে নিতে পারবো। আচ্ছা, আর এগুলো কিন্তু খুব হেভি করছে, আপনি চাইলে ড্রয়ার সহ ইউজ করতে পারবেন, ড্রয়ার ছাড়াও কিন্তু র‍্যাক দেওয়া আছে, ইউজ করা যাবে। এখনো কোনো ঝামেলা নেই, এখানে একটা লাইটও আছে দেখি, নরমাল লাইট দেওয়া, এটা কি এখান থেকে কন্ট্রোলিংটা হবে। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 33,990, ডিসকাউন্ট দিয়ে 27,500 টাকা। আসলে আর অনার আছে এগুলোর মধ্যে, আমাদের কালার অ্যাভেলেবল আছে এগুলোর মধ্যে। এটা হচ্ছে 218 লিটার, এটাও আপনার উপরে নরমাল হবে, নিচে ডিপ হবে। আচ্ছা, এটা শেপটা কিন্তু আবার একটু অন্যরকম, ইউনিক করা হয়েছে। ওকে, একটা ফ্রিজ এক মডেল ভাই আপনাদের এখানে তো কালেকশন মানে না হলো আমি দেখলাম 70টার মতো, ঠিক আছে, আর ডাবল ডোর যতগুলো আছে ততগুলাই আছে, সব মডেল আছে। আর উপরে হচ্ছে আপনার ডিপ নরমাল, এটা হচ্ছে ড্রয়ার ফ্রিজ, এটা ড্রয়ারের মধ্যে ছোট বড় 4টা ড্রয়ার আছে, ছোট বড় 4টা ড্রয়ার, আপনি চাইলে এগুলো সাথে ইউজ করতে পারবেন, আপনি খুলে ইউজ করতে পারবেন। আমার লাভ অল্প সীমিত হোক, আপনি মাল নিয়ে যান ইনশাআল্লাহ, কারণ একটা কাস্টমার কাছে বিক্রি করলে আমি মনে করি তারপরে ফ্যামিলিটা নিয়ে নিতে পারি আমি, তাই তার বন্ধু বান্ধব, তার আত্মীয় স্বজন সবাই আমার দোকানে আসবে, তাহলে একটা মাল বিক্রি করা মানে পরে তার কাছে আরো অনেকগুলো মাল বিক্রি করা। 39,790, ডিসকাউন্ট দিয়ে 32,300 টাকা হলো এটা। তারপর দেখা হচ্ছে 2X1 এর মধ্যে, এটাও একদম একটা ফুলের মধ্যে, এটার মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে। ভিতরটা দেখা দিই, এটা হবে নরমাল, নিচে ডিপ হবে। এটা মধ্যে 3টা ড্রয়ার হবে, 50-50 টাকা, 50-50, হ্যাঁ 87। আর এমআরপি হচ্ছে বর্তমানে 38,190, ডিসকাউন্ট দিয়ে 31,000 টাকা, এগুলো 31,000 টাকা, 31,000 টাকা। হ্যাঁ, তারপর দেখাবো একদম লেটেস্ট যে ফ্রিজটা, ডিজিটাল ডিসপ্লের মধ্যে, এটা হচ্ছে 2E4 মডেল। ভাই আমরা একটু এটার কালারটা একটু আমার ভিউয়ার্সদেরকে দেখাই, যারা রুচিশীল প্রোডাক্ট, যে আমার এক কালার দরকার, হ্যাঁ একটু আছে যে টাচ সিস্টেম আছে এখানে, আচ্ছা সম্পূর্ণ টাচের মাধ্যমে কন্ট্রোল, টাচ কন্ট্রোল একদম নতুন আসছে, যারা একটু ডিজিটাল ডিসপ্লের মধ্যে চাচ্ছেন। এইখানে কিন্তু একটা ব্যাপার আছে যে বাচ্চাদের থেকে কিন্তু সেভ করা আছে টাচকে, এই হচ্ছে নরমাল। ওকে, যারা ডিপ বড় চাচ্ছেন, এই হচ্ছে ডিপ মডেল, হচ্ছে 2E4 GDEH SC মডেল। ডিপ হিউজ পরিমাণ জায়গা আছে, যাদের বড় ডিপ কয়টা মানে 4টা ড্রয়ার আছে, চিন্তা করা যায় কত বড় বড় স্পেস। আর এই ফ্রিজটা বড় ভাই, আর এই ফ্রিজটা তো সেম, শুধু আপনার এটা হচ্ছে একটু ইনভার্টার আছে, এবং আপনার বাইরে ডিজিটাল ডিসপ্লে, এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে না, ইনভার্টার ছাড়া। আচ্ছা, 45,990 টাকা এমআরপি এবং 42,990 টাকা এমআরপি, ডিসকাউন্ট হচ্ছে 39,200 টাকা, এটা ডিসকাউন্ট প্রাইস। আর এটা হচ্ছে 34,800 টাকা, এটা 800 টাকা। আসলে দুটোর মধ্যে অনার করব আমি ইনশাআল্লাহ করে দেব। আসলে ভিডিওতে অনেক সময় অনেক কিছু বলা যায় না, আপনি পার্সোনালি ফোন দিলে দেখবেন যে আপনার মানে আশার থেকে আরো বেশি ভালো কিছু পাইছেন। এটা হচ্ছে 2E0, এটা 50-50 এর মধ্যে, ওয়ালটনের এক কালারের মধ্যে, যেটা এখানে একটু ডিজাইন সুন্দর করে ডিজাইন করা দেওয়া আছে এখানে, ঠিক আছে। এটার মধ্যে মানে প্রিন্টও তো আছে, প্রিন্ট আছে, হ্যাঁ প্রিন্ট আছে বড়। এর উপর হবে নরমাল ডিপ, নিচে হচ্ছে নরমাল। এটা আপনার আর্থ কুলিং দেওয়া আছে এখানে, আর্থ কুলিং হচ্ছে অনেকে বলুন ইনফরমেশন দেয়, এটা হচ্ছে জাস্ট ভিতরে কোনো কয়েল টয়েল কিছু নাই ভাই, তার ডোরের এটা হচ্ছে ঠান্ডাটাকে ধরে রাখা, হচ্ছে ভিতরে ঠান্ডাটা খুব ধরে রাখে এবং সামনে ঠান্ডাটা খুব দ্রুত ঠান্ডা হয়। এটা ভিতরে কোনো কয়েল টয়েল নাই, কিছু নেই এর মধ্যে। আর এটা আমার হচ্ছে 41,090 টাকা, ডিসকাউন্ট দিয়ে 33,300 টাকা, এটা আমার 33,300 মডেল, হচ্ছে 2E0 GDL মডেল। এটা এখন দেখো 3X7, যারা কম বাজেটে বড় ফ্রিজ লাগবে, আমার অনেক বড় ডিপ লাগবে, তাদের জন্য এটা 3X7। হ্যাঁ, এটা আমি মনে করি যে গরিবের ডাবল ড্রয়ার, এটা কারণ অনেক বড় ফ্রিজ, এটা পাশেও বড়, লম্বায়ও বড়, কত বড় ডিপ, বাজেট কম, এটা তো হিউজ ডিপ, এবং নরমালটা অনেক বড় ভাই। দেখেন নরমাল মানে 50-50 মেবি না, হ্যাঁ 50-50 3X মডেল, GDL মডেল। এটা এখানে পকেট, এখানেও পকেট, হ্যাঁ মোটামুটি ভালো পকেট। এগুলা কিন্তু অনেক হেভি টেম্পারড গ্লাস, এগুলা ঠিক আছে, মানে আলাদা ডিপ কেনার প্রয়োজন নাই, না প্রয়োজন হবে না। আর এটার মধ্যে কালার अवेलेबल আছে। এটা এমআরপি হচ্ছে 45,790 টাকা, ডিসকাউন্ট দিয়ে 37,100 টাকা, 37,100 টাকা, মানে অর্থাৎ কত লিটার ভাই এটা? এটা 307 লিটার, মানে 300 লিটার প্লাস 37,100 টাকা, 100 টাকা। আচ্ছা, আসলে তার কম আছে, আরো প্রায় 700 এর মতো কমে যাবে, এটা 21%। এটা হচ্ছে 3V0 GDXX মডেল। এটা আর এটার মধ্যে কালার হবে, দুইটা কালার হবে এটার মধ্যে। ভিতরে দেখেন 50-50 এর মধ্যে যা যাচ্ছেন, উপরে ডিপ হবে, নিচে নরমাল। ভাই এটা পাশে কম, ভিতরে তো অনেক জায়গা, হ্যাঁ ভিতরে স্পেসটা অনেক বড়, মাশাআল্লাহ হিউজ জায়গা আছে এটার মধ্যে। ওকে, বর্তমান বাজার মূল্য হচ্ছে 47,790, ডিসকাউন্ট দিয়ে 38,700 টাকা, মানে ডিসকাউন্ট প্রাইস 38,700 টাকা। হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে 38,700 টাকা। তারপর দেখো কিছু ডিজিটাল ডিসপ্লের মধ্যে আমাদের 341 লিটার একটা ফ্রিজ, মডেল হচ্ছে 3V0। এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে, টাচ সিস্টেম, এটা স্মার্ট কন্ট্রোল আছে, মোবাইল দিয়ে কন্ট্রোল করা যাবে। এই মোবাইলটাতে এটার মধ্যে স্মার্ট কন্ট্রোল আছে, হ্যাঁ। আচ্ছা, মানে অর্থাৎ এটার ইন্টারনেটের কানেকশন দিয়ে আপনি মোবাইল এটা কন্ট্রোল করতে পারবেন। এটা হচ্ছে ডিপ, আর এই পার্টটা হচ্ছে নরমাল। পিস পুরো জায়গা দেওয়া আছে এটার মধ্যে। ভাই এটা ডিপের অংশটা দেখেন কত বড়। আর আমাদের ফ্রিজগুলো কিন্তু 307 এবং হচ্ছে 341 ডিজিটাল ডিসপ্লে, দামে কোনো কম বেশ নাই। আচ্ছা, যেমন এটা থেকে বড় ভাই এই ফ্রিজটার সাথে যদি আমি এই ফ্রিজটার কম্পেয়ার করি, এটা কিন্তু বড় লাগতেছে।
রাইট, এটা বড় লাগতেছে। ফ্রিজ কিন্তু দামে একই বড় ভাই, আমি কিন্তু লম্বা বড়, অনেকে বেশি যেতে পারে কিন্তু দামে একই 48,990 টাকা, ডিসকাউন্ট দিয়ে 41,600, আসলে 40 এর নিচে করে দেব ইনশাআল্লাহ। আমি এটা বড় 40 এর নিচে, হ্যাঁ ইনশাআল্লাহ। ঠিক আছে। আর এটা হচ্ছে 382 312 লিটারের মধ্যে, এটাও 50-50, এটাও স্মার্ট কন্ট্রোল আছে। মডেল হচ্ছে 382 GD মডেল, এটা লেখাই আছে 50-50। হ্যাঁ 50-50। এ হচ্ছে ডিপ, আমার পুরো হাতটা ঢুকে যাবে এটা ডিপে যদি অপশন দেখে, এত বড়। ঠিক আছে, এখানে ভেজিটেবল এই যে আইস ট্রে আছে, এর জন্য আছে। ওকে, ভিতরে খুব সুন্দর করছে এটা। এটা বর্তমান বাজার মূল্য 48,790, প্রাইসটা ভুল দেওয়া আছে এখানে। এটা 48,000 টাকা এমআরপি, ডিসকাউন্ট দিয়ে 40,000 টাকা মতো আসে এটা আর কি। 40 মানে প্রায় 8,000 টাকার মতো, আসলে আর কম আছে, আরো কম আছে না? যারা নিজস্ব মালিকানার ফ্রিজ নিতে যাচ্ছেন বেভারেজ কুলারের জন্য, এখানে আপনি মোটামুটি হিউজ পরিমাণ পরে রাখতে পারবেন। ব্ল্যাক কালার মডেল হচ্ছে 2FO 260 লিটার। যদি এটা থেকে বড় কেউ চাচ্ছে তাও দেওয়া যাবে, 440 লিটার হবে ওটা। ওটা আরো বড়, হ্যাঁ ওটা আরো বড় হবে। আপনি কিন্তু ভিতরে কিছু রাখার মতো ইয়াসের কিন্তু আলগা এটা খোলা যাবে, ভিতরে কিছু রাখা, মাথার মুকুটটা হচ্ছে আলগা আছে না, আলাদা করে কিছু রাখার জন্য দোকানদারের। মডেল হচ্ছে 2FO, এমআরপি হচ্ছে 57,990 টাকা। মানে এই ফ্রিজগুলো নিলে আপনার যা আছে না, ওই যে কোম্পানি শর্ত দেয়, কোনো শর্ত নাই, আপনার মন মতো রাখবেন আপনি, যেটা ইচ্ছে তা রাখতে পারবো আমি। হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে 57,990, ডিসকাউন্ট মাত্র 47,500 টাকা। 47,500 টাকা আসলে আরেকটু কম হবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে 3V0 GDL মডেল, এটা কালারটা নতুন আসছে। এটার মধ্যে সিলভার কালার अवेलेबल হবে, প্রিন্টও अवेलेबल আছে। এই মডেলের সিস্টেম, এই হচ্ছে ডিপ, আর এই পার্টটা হচ্ছে নরমাল। হিউজ পরিমাণ জায়গা আছে ভিতরে, অনেক জায়গাগুলো আসলে অনেক জায়গা দেখেন, অনেক জায়গাগুলোর মধ্যে পাশে একটু কম, বাট ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন ডেপথটা কিন্তু অনেক বেশি। আর পকেট গুলো কিন্তু অনেক প্রিমিয়াম, প্লাস্টিক বিল্ড আপ গুলো ভালো, এগুলো ভাঙবে না এখন আর এগুলো। এটা বর্তমানে এমআরপি হচ্ছে 48,290, ডিসকাউন্ট দিয়ে 39,100 টাকা অনলি। এটা 39,100 টাকা, আসলে কম আছে প্রত্যেকটা ফ্রিজে। মডেল হচ্ছে 3D7 347 লিটার, কালার প্রিন্ট अवेलेबल আছে এটার মধ্যে। এটা 50-50, এটাও কিন্তু হিউজ ফ্রিজ ভাই। এই দেখেন কত বড়, আমরা বাইরে থেকে বুঝাই গেছে, মানে পাশে অনেক বড়। এবং ডিপো লাইট হবে, এই হচ্ছে নরমাল লাইট হবে। আচ্ছা, আমি একটা ফ্রিজ অল ওভার দেখাই দিই। আপনার ওয়ালটনের প্রোডাক্ট কিন্তু সারা বাংলাদেশের থেকেও এখন কিন্তু বাংলাদেশের বাইরেও যাচ্ছে। ঠিক আছে, ওরা এক্সপোর্ট করতেছে এখন। আর কিছু কিছু আমাদের হয়তো আমি জানি না তারা কারা ব্যবসা, আমাদের যে ভিডিওতে মাঝে কমেন্ট দেখি যে আমরা নাকি রেট বাড়ায় তারপর আমরা ডিসকাউন্ট করি, তাহলে অবশ্যই waltonvideo.com এ ঢুকবেন বা এখানে স্ক্যান করবেন, আপনার রেট চলে আসবে। তো আপনি যেখানে যে এমআরপি পান, অনলাইনে যে এমআরপি আছে ওখান থেকে আপনি 21% বা 19% ডিসকাউন্ট করে আপনি নিয়ে যাবেন, আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু এখানে কোনো ধরনের রেট বা শিলাগায়া কোনো ধরনের ডিসকাউন্ট এখানে করা হয় না। অবশ্যই শোরুমে আসবেন, স্থায়ী শোরুম যেতে বলছি, কোনো ধরনের 2 নম্বরের এখানে নাই ইনশাআল্লাহ। 48,990, ডিসকাউন্ট দিয়ে 39,700 টাকা। এর জন্য আমি ট্যাগ লাগাই ভিডিও করি, যাতে কেউ বলতে না পারে আমি ট্যাগ লাগাই না, আমি মুখস্থ বলে যাচ্ছি। ট্যাগ লাগানোর কারণ হচ্ছে এটা, যাতে আমি কোনো প্রতারণা করলে ধরতে পারবেন আপনারা। 2N5 316 লিটার একটা মডেল, এটা আপনার এটা প্রিন্টের মধ্যে আসছে। এতদিন এক কালার ছিল, এক কালার আপাতত নাই, এক কালার কত কিছুদিন পর দেওয়া যাবে এটা। আচ্ছা, এই হচ্ছে ডিপ। হ্যাঁ, এটা ডিপটা একটু ছোট হবে, নরমালটা একটু বড় হবে। এটা হচ্ছে 4060 যে ছোট, আপনার ছোট না, ঠিক আছে, নরমালের তুলনায় ছোট 4060 আর কি। 4060, হ্যাঁ। আর এই যে দেখেন বিল্ড আপ কোয়ালিটি গুলো, জাস্ট আপনার যতটুকু আশা, মানে আপনি যতটুকু আশা করতেছেন এর থেকে ভালো কিছু দিচ্ছে আর কি, অবশ্যই ইনশাআল্লাহ। এটার এমআরপি হচ্ছে 45,490, এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 36,800 টাকা। 36,800। আর এখানে কোনো ধরনের ইনভার্টার ট্যাগ লাগায় বিক্রি করা হয় না ভাই, কোনো ধরনের ট্যাগ লাগায় বিক্রি হয় না। এটা হচ্ছে 2N5 এর মধ্যে, দুইটা মডেলই সেম, এটা দামটা হচ্ছে কম, এটা একটু বড়ার তো ওইজন্য দাম কম। এটা GD মডেল, এই ভিতরে দেখাই দিই একটু তাও, কিন্তু এটাতে একটু হচ্ছে আপনার ডিপের মধ্যে পকেটগুলো পাবেন না, নরমাল ট্রাগের মতো মডেল হবে। 2N5 GD মডেল এটা। আচ্ছা, কালার প্রিন্ট अवेलेबल আছে এটা। এটার এমআরপি হচ্ছে 44,990, ডিসকাউন্ট দিয়ে 36,400 টাকা অনলি। এটা 36,400 টাকা, মানে হচ্ছে 2N5 GD ইনভার্টার। আর এটা হচ্ছে BCM ডোর, যেটা আমাদের আগের কিছু মডেলের মতো। এই ফ্রিজগুলো এখনো চাহিদা আছে। এটা হচ্ছে 3A7, হ্যাঁ, গ্লাস ডোর ছাড়া যারা যাচ্ছেন এক কালারের মধ্যে, সলিড কালার বা সিলভারের মধ্যে, সলিড কালার। আর কোনো ধরনের মরিচা ধরবে না, আগে বলতেন যে মরিচা ধরে, এখন লিখিত দিব কোনো ধরনের মরিচা এগুলোতে ধরবে না, লিখিত দিয়ে দিবেন। লিখিত পানিতে যদি ভিজা রাখে তাও মরিচা পড়বে না, লিখিত দিবে না, কোনো সমস্যা নেই। 100% লিখিত দিয়ে দিব এটা। এই হচ্ছে আপনার নরমালটা ডিপ, এটা উপরে ডিপ হবে 4060 মডেল এটা, আর নিচে হচ্ছে নরমাল। হিউজ পরিমাণ জায়গা আছে ভিতরে। আচ্ছা, একটা ভালো স্পেস পেয়ে যাবেন। ঠিক আছে, আসলে ভাইয়ের কালেকশনগুলো আমি বলবো যে আপনারা সরাসরি ভিজিট করলে না, আপনার যেই সন্দেহটা দূর হয়ে যাবে। ঠিক আছে, এটা বর্তমান বাজার মূল্য 42,990, ডিসকাউন্ট দিয়ে 35,200 টাকা অনলি। এটা 35,200 টাকা। ওকে, BCM এর মধ্যে 3A7 মডেল এটা। আচ্ছা, তারপর দেখো 2S2, যে সাইজটা থেকে ইনভার্টার শুরু হয়, বাট এটা 3-4 মাস যাবত এই মডেলের ইনভার্টার আসতেছে না। আচ্ছা, এই 2S2 GDL ইনভার্টার, নতুন একটা কালার আসে, একদম এটা নন ইনভার্টার। হ্যাঁ, আমরা নন ইনভার্টার দেখাই দিচ্ছি, একটু ডোরের এইটা গ্রাফিক্স একটু ডিজাইনটা দেখাই। এটা GDL মডেল এটা। এই হচ্ছে এটার মধ্যে যদি কেউ বিসেন ডোর চায় তাও দেওয়া যাবে এটার মধ্যে। এটার মধ্যে না, হ্যাঁ, বিসেন ডোর আছে এটা। আর হচ্ছে ডিপ, হচ্ছে নরমাল 50-50 বলা যায়, এটা নরমাল ডিপ।
ওকে 2:2 জিডিএল মডেল, এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 42,190, ডিসকাউন্ট দিয়ে 34,200 টাকা। 34,200 টাকা। আমাদের অফারগুলো ঈদ পর্যন্ত চলবে, চলবে, কোনো সমস্যা নেই। আর গরমে তো ভাই মানে গরমে আপনি দেখা যাচ্ছে কি, যেমন আমরা তো বুঝি যে কখন কাস্টমার প্রোডাক্ট কেনে, কোরবানির ঈদগুলো যেরকম, তখন যারা কিনে তারা আমরা জানি সে কিনতে আসছে, তখন ডিসকাউন্টটা কমে যায়, দোকানদারই কমায়, আমরাই কমাই দিই, কারণ জানি সে কিনতে আসে আজকে। আর এখন যখন এই রোজার ঈদ ফ্রিজ কেনার মৌসুম না, গরমের মৌসুম বলা যায় এটাকে, কিন্তু আপনি আসলে এখনো কমে নিতে পারবেন আপনি এসে। আচ্ছা, এটা কোরবানির সময় পাবেন না, যেটা কোরবানির সময় আপনি পাবেন না। এটা হচ্ছে 2B3 জিডিএল মডেল, এটা হচ্ছে 223 লিটার, আমাদের একটা জাতীয় ফ্রিজ বলা যায়, খুবই রানিং একটা প্রোডাক্ট। আমাদের কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে, এটাও উপরে লাইট হবে, ডিপের মধ্যে আর্থ কুলিং সিস্টেম আছে এটাতেও। আর এটা হচ্ছে আপনার নর্মাল 50-50 এর মধ্যে এটা। ওকে, দেখেন কতটা ডিসেন্ট লুক, ঠিক আছে। আপনার মিডিয়াম সাইজের একটা ফ্রিজ আমি দেখালাম আপনাদেরকে, যারা হচ্ছে 4-5 জন 6 জনের ফ্যামিলি, তাদের জন্য বেস্ট হবে। 23 লিটারের মধ্যে বাজার মূল্য হচ্ছে 37,990, ডিসকাউন্ট দিয়ে 30,800 টাকা করলে এটা 30,800 টাকা। ডিজাইনটা কিন্তু এখানে পারবে, এই জন্য 30,800। আর যখন আমি ডিজাইনটা হয়ে যাবে যে এখান দিয়ে রাউন্ড করে, তখন একটু দাম বেড়ে যাবে এটা, কারণ এটা 24 এর মডেল, লেটেস্ট। এটা যদি বর্ডার হইতো তাহলে দাম আরো কমে যেত। এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 38,500, ডিসকাউন্ট দিয়ে 31,300 টাকা। আসলে কিন্তু আর অনেক কম আছে এগুলোর মধ্যে, প্রত্যেকটা প্রোডাক্টই সেম হবে। হ্যাঁ, ইনশাআল্লাহ ভাই পারবে, ঠিক আছে। এটা আপনাদেরকে আমি বলছি কনফিডেন্সের সাথে, কারণ হচ্ছে উনি 2-4-500 প্রোডাক্ট নিয়ে বিজনেস করে, ঠিক আছে। আর এই যে ডোরের ডিজাইনটা দেখেন, এটা কিন্তু নিউ 24 এর কনসেপ্ট, ঠিক আছে। তারপর দেখা হচ্ছে 2A7 217 লিটারের মধ্যে, ওই 2F1 যে মডেল নিচে দেখাইছি আমরা, ওই মডেল আসার পর এটা চলে না ভাই। আচ্ছা, কারণ দেখা যায় প্রাইসটা কাছাকাছি হওয়ার কারণে মানুষ ওটাই নিচ্ছে এখন, হ্যাঁ। এটা হলো 217 লিটার 2A7 মডেল, ইনভার্টার ছাড়া এটাও নন ফ্রস্ট। ভিতরে দেখা দিই, এই হচ্ছে ডিপ। তাও যারা একদম ছোট নিতে যাচ্ছে যে আমার নন ফ্রস্টই লাগবে, তাদের জন্য, নতুন ফ্যামিলির জন্য। আচ্ছা, দেখেন নন ফ্রস্ট ভালো জায়গা আছে আসলে ভাই। নিচে যেটা দেখছি না, ওটা নেওয়ার পর আসলে নেওয়ার মতো না, ঠিক আছে। তারপর যাদের লাগবে ছোট জিনিস, যারা নিতে চাচ্ছে, অবশ্যই রানিং প্রোডাক্ট কোম্পানি। হ্যাঁ, 217 লিটার না। আচ্ছা, এটা চিল রুম আছে, হ্যাঁ, ফ্রেশ রুম। আচ্ছা, এখানে হচ্ছে পকেট, দেখেন ছোট ফ্রিজে ডিপো পকেট, ঠিক আছে। আর নন ফ্রস্টের মজা হচ্ছে ইকোজেন যে টেকনোলজিটা আছে, এটা কিন্তু খুবই আপনার ভালো একটা পারফরমেন্স দিবে। আর এই যে আইস বক্স ছোটর মধ্যে, হ্যাঁ, পুরো প্লাস্টিক কোয়ালিটি খুব ভালো করছে। বাজার মূল্য হচ্ছে 39,990, ডিসকাউন্ট দিয়ে 32,400 টাকা। 32,400 টাকা। এটা আসলে 22% ডিসকাউন্ট করে দেব আসলে, ঠিক আছে। 22% ডিসকাউন্ট আছে এটাতে, 22% এটাতে। ওকে, এটা তো 22% করব, ঠিক আছে। আর এটা হচ্ছে 2A3 213 লিটারের মধ্যে জিডিএল মডেল, এটা বর্ডারলেস। আর বর্ডার হলে 1000 টাকা কমে যাবে, এটা 35,190 টাকা হচ্ছে জিডিএলটা। আর যেটা হবে 34,190, 34,190। এই যে উপরে হবে ডিপ, নিচে নরমাল। আর এটা 24 এর মধ্যে এখন আসছিল জোয়ারে। ভাই এই ফ্রিজগুলো মনে একটু বেশি চলে না ভাই, বাজেট কম, ঠিক আছে। এবং আপনার ডিপ নরমাল দুটো 50-50 পায় তো, যেহেতু অনেক ঢাকার মধ্যে কিন্তু ছোট ছোট ফ্যামিলি থাকে, তারা কিন্তু ছোট স্পেসের কারণে নিতে চান না, বড় ফ্রিজ পারেন না, সেজন্য। ওকে, এটার প্রাইস কত আসবে জানেন? 35,190, ডিসকাউন্ট দিয়ে 28,500 টাকা। আর কেউ যদি এর মধ্যে বর্ডার নেন, যেটা জিডি ডাবল এক্স, তখন হয়ে যাবে 27,700 টাকা মাত্র। এটা 27,700 টাকা, হ্যাঁ। ওকে, এটা হচ্ছে ওয়ালটনের সবথেকে ছোট ফ্রিজ, যেটা ফার্মেসির জন্য বলা যাবে, একজন কোনো ব্যাচেলার একজনের জন্য তারা এটা ইউজ করতে পারবে। সম্পূর্ণ ফ্রিজটাই নরমাল, এটার মধ্যে শুধু একটু ডিপ সংরক্ষণ করতে পারবে। যদি আমি নাইমে বলি যে দেখা গেছে অনেক স্টুডেন্ট আছে, দুইজন একসাথে থাকতেছে, তারা ব্যবহার করতে পারবে। 2-3 জনের জন্য বেস্ট হবে। সুন্দরভাবে ডিপও আছে, নরমালও আছে, সুন্দরভাবে ক্যাং বোতল এগুলো সব। আবার অনেকে আছে না যে বেডরুমে একদম মানে খাটের সাথে সেটা রাখতে চায়, পার্সোনালি যে ইউজ করতে চায় তারাও ইউজ করতে পারবে। এটা দুইটা কালার আছে, ব্ল্যাক এবং হোয়াইট। এটা সম্পূর্ণ হোয়াইট নতুন আসছে, এটা আমাদের ব্ল্যাকটা হবে মাত্র 14,500 টাকা। 14,500 টাকা, হ্যাঁ 14,500। এটা হচ্ছে আমার শোরুমের 3য় তলা। এখানে আমার ডিপের কালেকশন আছে ওয়ালটনের, এবং আমার ভীষণের কালেকশন এখানে আমার দেওয়া আছে। এটা হচ্ছে আমাদের ওয়ালটনের 300 লিটারের ডিপ। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এটা ডোর হবে দুইটা, এটা ডাবল ডোরের মধ্যে। হ্যাঁ, ডাবল ডোরের মধ্যে। এটা এই হচ্ছে নরমাল, যখন যেটা প্রয়োজন এটা আপনি খুব সম্পূর্ণ হাইড্রোলিক না এগুলো? হ্যাঁ, সম্পূর্ণ হাইড্রোলিক। এটা সম্পূর্ণ হাইড্রোলিক। এটা বর্তমানে এমআরপি হচ্ছে 43,790, আমরা ডিসকাউন্ট রাখতেছি অনলাইন এগুলো আপনার 35,400 টাকা। এগুলো 35,400 টাকা। হ্যাঁ, কালার अवेलेबल আছে 300 লিটার এগুলো, 300 লিটার 300। আর এখন দেখো সম্পূর্ণ গ্লাস ডোর। হ্যাঁ, 255 এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি। 255 এর মধ্যে কালার अवेलेबल আছে। একটু ভিতরে দেখাই দিই, এই দেখেন কত বড়। প্লাস্টিক বিল্ড কোয়ালিটি খুব হেভি করছে এগুলো, খুব ভালো মানের করছে। আর ভিতরে কন্ডিশনটা দর্শক দেখেন। সামনে যেহেতু যারা বিজনেস করেন অথবা এক্সট্রা মানে ডাবল ডোর যে আপনার এক্সট্রা ডিপ লাগবে, তারা দেখতে পারেন। 255 লিটার এমআরপি হচ্ছে 41,190 টাকা, ডিসকাউন্ট দিয়ে 33,400 টাকা অনলি। এটা আচ্ছা, কালার আছে না? কালার अवेलेबल আছে, দুইটা কালার अवेलेबल হবে এটার মধ্যে। তারপর দেখা হচ্ছে 205 লিটারের মধ্যে। এটা হচ্ছে 205 লিটার। এটাও হিউজ পরিমাণ জায়গা আছে এটা। আচ্ছা, এখানে কিন্তু লাইটও আছে, লাইট সিস্টেম করা আছে। এটা এই যে চাবি দেখেন দুইটা।
ওকে, এটা হচ্ছে এটা আমার হচ্ছে 36,690 205 লিটারের মধ্যে বাজার মূল্য ডিসকাউন্ট দিয়ে এখন আসতেছে 29,700 টাকা। কালার अवेलेबल আছে 700 টাকা। 700। এটা হচ্ছে 1D5 145 লিটারের মধ্যে। এ হচ্ছে ভিতরে লাইটও সিস্টেম করা আছে এখানে। আচ্ছা, বর্তমান প্রাইস হচ্ছে 30,790 টাকা বর্তমান বাজার মূল্য। আমরা ডিসকাউন্ট রাখতেছি অনলি এটা 30,790 ডিসকাউন্ট দিয়ে আসতেছে 24,900 টাকা অনলি এটা। 24,900 টাকা। কালার अवेलेबल আছে। আর এটা হচ্ছে ওয়ালটনের সবথেকে ছোট ডিপ 125 লিটার মাত্র। 125 লিটার সবচেয়ে ছোট। 125 লিটার আকাশী কালারের মধ্যে নতুন কালার আসছে এটা। আচ্ছা, কালারটা খুব সুন্দর, কিন্তু এটা লাইট করা নেই সিস্টেমটাতে। এটা হচ্ছে 26,990 টাকা আমার পেটা। এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি 21,900 টাকা। দেখা গেছে অনেকেই দেখা গেছে ডাবল ডোর কিনে নাই, সিঙ্গেল ডোর সিঙ্গেল কিনছে, লেটেস্ট ফ্রিজ কিনছে, এখন তো তাদের স্পেস দরকার, তখন এটা নিতে পারবে। এটা নিতে পারবে 125 লিটার। 125 লিটার মোটামুটি ভালো জায়গা আছে। চমৎকার, দেখেন এটার যে বিল্ড আপ কোয়ালিটি, ডিজাইন অনেক সুন্দর, একটা মানে ঘরের সৌন্দর্যটা বাড়াবে আর কি।